তুমি চাইলেই একসাথে বয়স্ক হওয়া যেত, চাকরি থেকে দ্রুত অবসর নিয়ে বিশ্ব ভ্রমণে যাওয়া যেত। একটা বরফের গল্প হতো, বরফের আবায় স্মৃতিচারণ হতো, তাই তোমাকে পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া যেত। তুমি চাইলে আমাদের শেষ নিঃশ্বাস পাশাপাশি বসে নেওয়া যেত। তুমি চাইলেই সব হতো, আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো, একটা বয়স্ক কাল হতো। কিন্তু তুমি চাইলে না, তাই আজ সব হয়েও আমাদের কিছু হলো না। প্রেম হলো না, সংসার হলো না, ঘর হলো না, একসাথে বয়স্ক হওয়া হলো না। তুমি চাইলে না বলে আমাদের সব হয়েও আমাদের কিছু হলো না, আমাদের কিছুই হলো না। তুমি আমাকে ভালোবাসো না, আমি তা সহজে মেনে নিতে পারবো। কিন্তু ভালোবাসা দেখে ইচ্ছে হলে আমাকে রেখে তুমি চলে যাবে তোমার পথে, আমি তা মেনে নিতে পারবো না। তুমি ভালো না বাসলে বলে দাও আমাকে ভালোবাসো না, আমাকে চাও না, আমি হাসি মুখে চলে যাব, অথবা দূর থেকে তোমাকে ভালোবাসবো। একতরফা ভালোবাসা সুন্দর, কোনো চাওয়া নেই, পাওয়া নেই, কোনো স্বার্থ নেই, নিজস্ব কোনো দুঃখবোধ নেই। দুঃখ একটাই, তুমি আমাকে ভালোবাসো না, আমাকে ভালোবাসলে না। কিন্তু আমাকে ভালো না বেসে তুমি আমাকে বলো না ভালোবাসি। ভালোবাসা করোনা জিনিস নয়, এটা একটা শুদ্ধতম অনুভূতি, যা তুমি অশুদ্ধ করতে পারো না। কাব্য, হ্যাঁ বলো। আমার সাদা কালো প্রেমিক ছবি, সেই পুরোনো দিনের প্রেমিকদের মতো। একটা চিঠি, একটা গোলাপ, টং দোকানের চা, পার্কের বেঞ্চে 2 টাকার বাদামের সঙ্গে আড্ডা, বৃষ্টি এলে ছুটে না পালিয়ে বৃষ্টিতে ভেজা, কিছু দিতে ইচ্ছে হলেই একটা গোলাপ চকলেট, অনিদ্রা। আমি তো বেকার, এমনিতে এখন 2-1টা সস্তা কবিতার সাথে 2 টাকার একটা গোলাপ ছাড়া তোকে আর কিছুই দিতে পারবো না রে। এই যে সাদা কালো প্রেমিক, আমার এতেই খুব দৌড়ে যাবে। তুমি চাইলে আমাদের একটা প্রেম হতো, একটা বিকেলে গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, কয়েকটা সিট বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলে স্মৃতি জমা হতো, ভালোবাসি হতো। তুমি চাইলে অন্য প্রেমিকদের মতো আমাদের মাঝে মধ্যেও ঝগড়া হতো, একটা নির্গম রাতের গল্প হতো, জোনাকির আলোয় দুজনে অভিমান জমাতাম। তুমি চাইলে আমাদের একটা সংসার হতো, একটা চিলেকোঠার মতো ছোট্ট ঘর হতো, একটা রুম, একটা সোফা সেট, একটা টিভি, একটা আলমারি, ড্রয়িং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত। তুমি চাইলে আমাদের একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে খুনসুটি হতো, তাকে নিয়ে আমাদের একটা জগৎ হতো, 3 জনের ছোট্ট একটা সংসার হতে পারত। তুমি চাইলে সব হতো, আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো। কিন্তু তুমি চাইলে না, তাই আর সব হয়েও আমাদের কিছুই হলো না। আমি গেয়েছিলাম গান বিষাদের সুরে, রংধনুকে বলেছিলাম তুমি থাকো ঘুমিয়ে তার বুকে, ভাঙলে ঘুম আকাশেও কাঁদবে অঝরে। পাখিকে বলেছিলাম উড়ো না আকাশে একা, ভাঙলে ডানা বুঝবে খাঁচাই ছিল ভালো। নদীকে বলেছিলাম ভাঙো না কুল, শোনেনি, সে আজ ডুবে গেছে মৃত্তিকায়। কেউ শোনেনি আমার কথা, সেও না, সেও বলেছিল ভালো তাকে। তারপর একদিন সসময় অচমকায় সে বলেছিল সে ভুল করেছি, ভালোবাসি তোকে। 2-4 মিনিট নীরব থেকে আমি বললাম তাকে মাঝে মধ্যে আকাশকেও মনে হয় খাঁচা। আমার আর ফেরার সময় হয়নি, কেউ এসে আমায় ডাকেনি, সবাই যা দিয়েছে, যা কিছু পেয়েছি তার ততটুকুই ছিল অবহেলা আর অবহেলা। কেউ ফিরে দেখেনি, কালো সানগ্লাস আড়ালে ঝলসানোর চোখ কেউ দেখেনি। যা কিছু দেখেছে সবটাই সুখ। অনিশ্চয়তা যাত্রা গন্তব্যর পথ নিশানা থেকে কে দেয় আমি ভালোবাসি তাকে, সে আমাকে বাসেনি ভালো। বর্ষার আগেই বৃষ্টি এলে রংধনু নেই শুধু, প্রেমগুলোতে জগৎ জং ধরে ভালোবাসিহীন শুধু জরুল ব্যাকুলতা স্বর্ণলতা বয়ে আনে প্রেমবরতা। তবু কিসের দুঃখ আকাশ কোণে, কেউ মেঘে চোখে জল, চন্দ্র কোথায়, সূর্য কোথায়,
কোথায় দিনের আলো, কোথায় গেলে রোদের তাপ, জ্যোৎস্না কোথায় গেল? তুমি কে? আমি বৃষ্টি। আমাকে ভেজাতে এসেছ? তোমার স্পর্শ পেতে অঝরে ঝরেছি অনন্তকাল। তুমি কে? আমি আলো। আমাকে আলোকিত করতে এসেছ? তোমার যাবতীয় অন্ধকারকে ছুঁয়ে দিতেই আমার জন্ম। তুমি কে? আমি পাখি। আমাকে নিয়ে যেতে এসেছ? তোমাকে উড়তে শেখাবো বলেই ওই ডানাগুলো। তুমি কে? আমি কবি। আমায় নিয়ে কবিতা লিখতে এসেছ? তোমাকে ভালোবাসার জন্য কবিতার জন্ম। তবু অপেক্ষা করে মন, যদি আসে সে লগন, সে লগনে ফিরে আসে শরতের এক মুঠো শিউলি হাতে। বলবে, এই তো এসেছি আমি। বলবে, ভালোবাসি প্রিয় ভালোবাসি। অপেক্ষার পর গোনা চলে, কেউ আসেনি ফিরে। যে একবার পথটা অতিক্রম করেছে, পড়া ক্লাসে কে আর কবে পড়েছে। শিউলি গাছটা শুকিয়ে গেছে, তাই পথ ভুল করে সে আর বলতে পারেনি ভালোবাসি। তবু অপেক্ষায় থাকে, যদি ভালোবাসা ফিরে আসে। একদিন কবিতার মন খুব খারাপ ছিল। কবিতাকে জিজ্ঞেস করলো, তোমার মন খারাপ কেন? কবিতা উত্তর দিল, তোমার লেখায় এত কষ্ট কেন? কবি বলল, আমি তো বিষাদের কবি, যে তোমার জন্য ভালোবাসা শব্দ বলত, যে তোমার জন্য রঙিন প্রজাপতির রং জোগাড় করে এনে দিত, যে তোমার জন্য নীরবে চুপ করে করত ভালোবাসি, আর সে আর ভালোবাসি বলে না। তুমি আমার নীল আকাশের বিষাদ, ঝরে পড়া শুকনো পাতা, পড়ে থাকা পাপড়ির মায়া, খাঁচায় পড়ে থাকা পালক। তুমি আমার বিষণ্ণ আকাশ, রাতের আধারে জ্যোৎস্নার মায়া, বৃষ্টির ভেতর লুকানো কান্না, মৃতদেহ জীবিত ফুল। তুমি আমার বিষণ্ণ ভালোবাসা, তুমি আমার কষ্টের ভেতর সুখ, তুমি কান্নার ভেতর হাসি, তুমি মূলত আমার ভেতরই তুমি। যারা ভালোবাসে উড়ে গেছে, তারা কখনো জানতে পারেনি ভালোবাসা কি। তারা জানেনি ভালোবাসার গভীরতা। তারা কখনো জানবে না বা উপলব্ধি করতে পারবে না কীভাবে ভালোবাসতে হয়। কাউকে ভালোবাসার অনুভূতি বা ভালোবাসা পাওয়ার অনুভূতি কী। তারা সারা জীবন উড়ে বেড়ায় ছন্ন ছাড়া পাখির মতো। এই আকাশ তো ওই আকাশ, এখানে তো সেখানে। দিন শেষে তাদের মতো একা নিঃসঙ্গ কেউ নেই। আর যারা ভালোবেসে গাছের মতো রয়েছে, তারাই জেনেছে ভালোবাসা হলো উপলব্ধি। কাউকে না পাওয়ার এক তীব্র আকাঙ্ক্ষা, তাকে হৃদয় দিয়ে অনুভব করা, ওর উপলব্ধি করা। দিন শেষে হয়তো সেও একা নিঃসঙ্গ, কিন্তু তার হৃদয়ে ভালোবাসা আছে, মায়া আছে। আর যার হৃদয়ে ভালোবাসা আছে, সে কখনো একা নয়, নিঃসঙ্গ নয়। চলো একসাথে বাঁচি, একসাথে হাঁটি শেষ পর্যন্ত। যাই হোক, একসাথে হাসি, না হয় কাঁদি, তুমি আমি মিলে। তবুও দুইজন একসাথে থাকি। যাই হোক, ঝগড়া হোক, ডুবে যাক সুখ, দুইজনে কথা না হোক, রাগ হোক, অভিমান হোক, কখনো তুমি কখনো আমি। বলবো, চলো আর এক কটা দিন একসাথে বাঁচি, একে অন্যকে ভালোবাসি। তুমি ফুল চেয়েও, তবু ভুল বুঝো না। আমি আকাশ চেয়েও, কিন্তু উড়ে যেও না। তুমি নদী চেয়েও, কিন্তু আধারে হারিয়ে যেও না। তুমি আমার মৃত্যু চেয়েও, তবু কখনো দূরত্ব চেয়েও না। তুমি চাইলে আমাদের একটা প্রেম হতো, একটা বিকেলে গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, কয়েকটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টি জলে স্মৃতি জমা হতো, ভালোবাসি হতো। তুমি চাইলে অন্য প্রেমিকদের মতো আমাদের মাঝে মধ্যে ঝগড়া হতো, একটা নির্গম রাতের গল্প হতো, জোনাকির আলোয় দুজন অভিমান জমাতাম। তুমি চাইলে আমাদের একটা সংসার হতো, একটা চিলেকোঠার মতো ছোট্ট ঘর হতো, একটা রুম, একটা সোফা সেট, একটা টিভি, একটা আলমারি, ড্রয়িং টেবিল ইত্যাদি আসবাবপত্র নিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত। তুমি চাইলে আমাদের একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে খুনসুটি হতো, তাকে নিয়ে আমাদের একটা জগৎ হতো, 3 জনের ছোট্ট সংসার হতে পারত। তুমি চাইলে আমাদের সব হতো, আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো, কিন্তু তুমি চাইলে না, তাই আর সব হয়েও আমাদের কিছু হলো না। আর সারাদিন কী লিখেছেন, দিন তো দেখি, এই দিলাম পড়ুন। কই
এই যে উপরে, কই না তো। ও, পড়তে পারিনি। আর সারাদিন আকাশ লিখেছি, মানে শূন্যতা। আমি আপনাকে তাই দিলাম, অথচ আপনি পড়বেন কি? দেখতেই পাননি? আসলে আকাশ মানেই তো শূন্যতা, তাই না? আর সারাদিন শূন্যতা জমানো এই শূন্যতায় গড়ে তুলেছি মস্ত বড় আকাশ। আচ্ছা, আপনি কি জানেন কতটা শূন্যতা পেয়ে গেলে লোকে তাকে আকাশ বলে? মানুষ মুখে মুখে সুখ বলে, নিজেকে সুখী দেখায়, কিন্তু মানুষ মুখে দুঃখ বলে না, যতক্ষণ না কেউ ভীষণ বায়না করে জানতে চায়। নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা, বাস্তবে কিংবা পারচল সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রিং দেখায় এবং সবাইকে এটাই বলে। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানো কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। কেমন আছিস জানাবে, সত্যি ভালো নেই, এটাও লেখা যায় না। দুঃখ বলা জায়গায় কমফর্ট জোন হতে হয়, শোনার আকতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখের শীতলতা থাকতে হয়। আর যে কমফর্ট জোন আছে সে বোরিং, আর যার নেই সে মূলত এখন ভীষণ একা। এই যে শুনছ, আমার কবিতার শব্দ হবে নাকি কবিতা হবে? আমার গল্পে তুমি কি আমার প্রেমিকা হবে নাকি আফসোস হবে? বলো। শেষ কথাটা বলার সুযোগ দাওনি, কেড়ে নিলে ভাষা। কতটুকু ছিল অধিকার, বিশ্বাস বাকি ছিল যা, যা সব কেড়ে নিলে চোখের পলকেই। যেন একটা কাক উড়ে এসে চড়ুই পাখির শেষে আহার কেড়ে নিয়ে এসে উড়ে গেল, আর চড়ুই উড়ে যাওয়ার কাকের দিকে শূন্য চোখে তাকিয়ে দেখলো হারানোর বেদনা। তুমি শেষ কথাটাও বলার সুযোগ দাওনি, শোনোনি চড়ুই পাখি আত্মচিৎকার, দেখনি তার চোখ ভরা বিষাদের ছাপ। হয়তো কারো হৃদয় ভাঙা তোমার কাছে বড় কোনো বিষয় নয়। যে ফুলটা আমার জন্য ফোটেনি, সে পাখিটা আমাকে গান শোনায়নি, যে বৃষ্টিতে আমাকে দুঃখকে ভেজায়নি, যে প্রজাপতিটা আমাকে অবহেলা করেছে, যে চোখ আমাকে দেখেও দেখেনি তাকে। আমাদের বোধ হয় পরিচিত হওয়াটাই ছিল মস্ত বড় ভুল। অপরিচিত হয়েও না হয় রয়ে যেতাম এ জন্মে, না বা চিনতাম তোমায়, নাই বা জানা হতো তোমার সব স্বর্ণকালনের মতো করে ধরে, নাইবা শুনতাম তোমার কণ্ঠস্বর শিলালিপি সুর, নাইবা গসতাম দুজনে আজন্মে দূরত্ব চিরে খুব কাছাকাছি। তা থেকে খুব বেশি ক্ষতি হতো। কিছু পরিচয়ে পরিণামটা সবসময় সুন্দর হতে দেখিনি। এক পৃথিবীর বুক জুড়ে না হয় অপরিচিত হয়েই যেতাম দুজনে এ জন্মে তার। অনন্তকাল ধরে তোমার পথের পানে চেয়ে দেখা তুমি লক্ষ কোটি নক্ষত্রের মাঝে সবচেয়ে উজ্জ্বল তারা। শত বছরের পুরাতন চিহ্ন প্রান্তর থেকে শুনেছি যে তোমাকে কখনো ভালোবাসেনি। আমার ভালোবাসা ছুঁয়ে দেখা হলো না, তোমার কোণে মাথা রেখে স্বপ্ন দেখা হলো না, অথচ তোমাকে ভালোবাসেছি আমি, তবু ভালোবাসিনি তুমি। সময় ছিল আমাদের বিপরীতে, তুমি গেলে সময়ের সঙ্গে, কালের পরিবর্তনে সেই মানুষটাও হারিয়ে গেলাম, অথচ তুমি চাইলে আমাদের এক হতে পারতাম। একদিন একটি কাঠফাটা পাখি এসে একটি বৃক্ষকে বলল, আমি তোমাকে ভালোবাসি। বৃক্ষ পাখিটাকে আশ্রয় দিল, তার শরীরের ভেতর পাখিটি ঘর বানালো। বহুদিন পর পাখিটি আবার বলল, আমাকে আকাশে ডাকছে, আমাকে যেতে হবে। বৃক্ষ বলল, ডানা ভেঙে গেলে ফিরে আসিস, আমি এখানে আছি। সে থেকে কেউ ভালোবাসে পাখি হয়, আর কেউ হয় বৃক্ষ। তোমাকে আর পাওয়া হবে না, পৃথিবীতে সব কিছু পেয়ে গেলেও তোমাকে আর পাওয়া হবে না। পৃথিবীর সব কিছু স্পর্শ করলেও তোমাকে আর স্পর্শ করা হবে না। পৃথিবীর সব কিছু ভালোবাসলেও তোমাকে আর ভালোবাসা হবে না। পৃথিবীর সব কিছু আমাকে ভালোবাসলেও তোমার ভালোবাসা আর পাওয়া হবে না। উৎসর্গ সুনীল গঙ্গোপাধ্যায়কে যতটুকু দেখি তার চেয়ে বেশি দেখি যখন তোমাকে দেখি না। যতটুকু কথা হয় না তার চেয়ে বেশি কথা, তার চেয়ে বেশি ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসি যখন তুমি কাছে থাকো না। তুমি যেখানেই যাও, যত দূর যাও, আসলে ঠিক ততটাই নিকটে আসো আমার। আপনি চাইলে প্রতিদিন আমাদের করে একটি করে কবিতা লিখতে হতো,
প্রতিদিন একটি বেলা ফুলের মালা নিয়ে আসবো। আমি চিৎকার করে বলবো ভালোবাসি। আপনি চাইলে আপনাকে তুমি করে ডাকবো। প্রজাপতির পিঠে চড়ে রংধনুর রং নিয়ে আসবো। বোকা হব, আপনি যা বলবেন তাই শুনবো। আপনি চাইলে নিজেকে বেচে দিব জলের দূরে, কোনো এক নরপিশাচের কাছে। হারিয়ে যাও পৃথিবী থেকে অনেক দূরে। আমি তারা হব, আপনার প্রিয় তারা। আপনি চাইলে জীবন হব, জীবন দেব, জীবন নেব, নিজের মৃত্যু হব। কিন্তু আপনি চাইলেই আপনাকে ভালোবাসা বন্ধ করতে পারবো না। ঘুম ভেঙে মৃত্যুকে দেখব যেদিন। আমি চলে গেলে পৃথিবী কোথাও কোনো এক বিষণ্ণ গাংচিল তার উড়ার গতি থামিয়ে নেবে, আসবে চলে। ঝরে যেতে যেতে ব্যথিত হবে কি অরণ্য কোনো মৃত প্রায় পাতা। কোথাও কি বেশ কিছু হবে আমি নেই বলে। যদি মাঝরাতে ঘুম ভেঙে শোনো সচল চন্দ্রপায় মসজিদে এলাম, সুখ সংবাদ নিয়ে এসেছে মৃত্যুর ফরমান। পাশ বদলে করে তুমি কি ঘুমিয়ে যাবে ফের? তখনও রাত হয়নি, সকালে বাকি আছে ঢের। হেঁটে যেতে যেতে পথে পড়ে আবার কবর। তুমি কি দাঁড়াবে খানিক স্মৃতি সরে ভেজারে অদর? আমি জানি মৃত্যুর চেয়ে ব্যস্ত জীবন যেন ঘনবসতির পাশে বেড়ে ওঠা বন। ব্যস্ততায় ভুলে যদি দাঁড়িয়ে সেদিন আমাকে পৌঁছে দিও চোরাইয়াসিন। একদিন হঠাৎ জীবনে এমন কে আসবে যে তোমার না বলা কথাগুলো বুঝে নেবে, যে তোমার রাগকে প্রশ্রয় দেবে, কিন্তু তোমাকে কখনো ভুল বুঝবে না। যার সাথে সময় থেমে যাবে আর মুহূর্তগুলোর কথা গল্প হয়ে উঠবে, যে তোমার দুঃখ ভাগ করে নেবে আর প্রতিটি কান্নায় সান্ত্বনার পরশ বুঝিয়ে দেবে, যার একটু হাসিতে মিলিয়ে যাবে জীবনের সব ক্লান্তি, যে তোমার পাশে থাকবে, হয়তো নির্বাক, হয়তো শব্দময়, কিন্তু থাকবে। একদিন এমন কেউ আসবে যে তোমার হৃদয় স্থায়ী হয়ে থাকবে চিরদিনের জন্য।